34 নম্বর জাতীয় সড়কের নাকা চেকিং চালিয়ে নিষিদ্ধ কাপ সিরাপ সহ ভিন রাজ্যের 2 পান্ডাকে গ্রেপ্তার করল উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থানার পুলিশ। সোমবার দুপুরে তাদের রায়গঞ্জ কৃষ্ণমুড়ি এলাকা থেকে ধরা হয়। ধৃতদের কাছ থেকে একটি টয়োটা ইনোভা এবং হুন্ডাই i10 গাড়ি আটক করা হয়েছে। গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 300 বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে পুলিশ। জানা গেছে ধৃতদের নাম শেখ আক্তার মজিদ ও হামিদ রেজা। তাদের বাড়ি বিহারের পূর্ণিয়া জেলার বাইসি এলাকায়। পুলিশ জানিয়েছে উদ্ধার হওয়া ফেন্সিডিলের বাজার মূল্য 56,000 টাকা। তবে পুলিশি ধরপাকড়ের আগেই গাড়ির 2 চালক চম্পট দিতে সক্ষম হয়। ধান ও পাট কেউ না কেনায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন কৃষকেরা। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরে হিলি থানা ত্রিমোহিনী ধান পাট কেনা বেচার বড় হাট বসে মঙ্গলবার। ফলে প্রচুর কৃষক তাদের উৎপাদিত ধান পাট নিয়ে হাটে আসে বিক্রির জন্য। কিন্তু কোনো ফরে কৃষকদের ধান এবং পাট না কেনায় বিপাকে পড়েছেন কৃষকেরা। ঘটনা হতাশাগ্রস্ত কৃষকেরা ত্রিমোহিনীতে বালুরঘাট হিলি রুট অবরোধ করে। পথ অবরোধের ফলে যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। প্রায় ঘণ্টাখানেক পর হিলি থানার পুলিশ পথ অবরোধ তুলে দেয়। বিশেষ সূত্রে জানা গেছে কৃষকদের থেকে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার লাইসেন্সপ্রাপ্ত এজেন্টরা একমাত্র পাট কিনতে পারে। সাধারণ ফোরেরা যাতে তা কিনতে না পারে সেটি দেখার কথা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের। মূলত এই কারণেই সাধারণ ফোরেরা কৃষকদের ধান পাট কিনতে না পারায় কৃষকরা তাদের উৎপাদিত পণ্য হাটে এনে বিক্রি করতে পারেনি। অবিলম্বে জেলা প্রশাসনকে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন কৃষকেরা। আমাদের প্রবলেম হচ্ছে ধান পাট আজ বাজারে কিনছে না। আমরা হাটের দিন লেবারকে টাকা দিব কোথায় থেকে, সমস্যা। হঠাৎ করে হাটের সব ধান পাট কিনা বন্ধ করে দিচ্ছে। আমরা তাহলে গৃহস্থরা কী করবো এখন? লেবারকে টাকা দিব কোথায় থেকে? সেই জন্য আমরা পথ অবরোধ করেছি। এই অবস্থায় হঠাৎ করে এখানকার সব হচ্ছে পাইকারেরা ব্যবসায়ীরা কেনাকাটা বন্ধ করে দিচ্ছে। এইটা কেনাকাটা বন্ধ করার আগে তো মাইকিং করা উচিত। মাইকিং কিছু নয়, এখানকার ব্যবসায়ীরা কেনাকাটা বন্ধ করে, যার জন্য আমরা পথ অবরোধ করেছি। গৃহস্থরা পথ অবরোধ করা হয়েছে। যে কোনো প্রশাসন আসুক, বিডিও বা থানা বা ডিএম আসুক, আসে এরা একটা সুরাহা করি। মূলত দাবি কি? মূলত দাবি পাট ধান কিনতে হবে, আমাদের পয়সা করে দিতে হবে।